Rashid Sound Dosha, DJ Sharuka. Lapi, Dusha. এবার তাহলে তুমি আমাকে হাস্যবদর বিদায় দাও রাজি রানী সরোকা মহারাজ বিদায় দাও সরোকা ওগো মহারাজ যাওয়ার সময় তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করে যাও সরোকা আমি যেন দাসী দাসীকে নিয়ে পাত্র মিত্রকে নিয়ে সুখে থাকতে পারি এই সাদের চম্পকনগরের রাজপ্রাসাদ মহারানী সরোকা সাদের চম্পকের দাস দাস প্রজাবৃন্দগণ এবং কি সাদের চম্পকের রাজ সিংহাসনের দায়িত্ব 12 বছরের জন্য তপহস্ত করিয়া সমর্পণ আমি চললাম সেই লঙ্কার মাঝে বাণিজ্য পাঠরে 12 বছর হলে ধনরত্ন নিয়ে ফিরবো সাদের চম্পকে বিদায় সাদের চম্পকের নগরবাসী দাস দাস প্রজাবৃন্দগণ বিদায় মহারানী সরোকা জানিবাজিগণ সবাই বলো জয় শিব শম্ভ জয় শিব শম্ভ জয় শিব শম্ভ হবে রে বেনে তো ও ভেসে গেল রে তোমরা শিব শম্ভ বাল ভেসে গেল ভেসে গেল রে শিব শম্ভ বাল আর কিভাবে উপায় রে দাসী তাই বলো আমার শব্দটি না বেঁচে গেল দশ ওই সাতগুড়ির জল ভেসে গেল ভেসে গেল রে তোমরা শিব শম্ভ বাল শিব শম্ভ বলো ওরে সখীরা তো দেবী চন্দ্রধর সপ্ততরি ভরে নিয়ে যায় বাণিজ্য করতে বলতো এখন আমি কি করি দেবী তুমি এখান থেকে চলে ইন্দ্র সভা মাঝে ইন্দ্র সভায় মাঝে আছে উষা অনিরুদ্ধ সেখানে নৃত্য গীত করছে দেবী ওই নৃত্য গীত ওদের তাল ভোগ করে নিয়ে চলে এসে মর্তধাম মাঝে দেবী আসি না তো এসো দেবী জয় ইন্দ্রদেব জয় হো দীপগণ সবে বলো বসো তোমরা সভা করি বেশ বেশ উষা নৃত্য করিবে নিত্য গীত আপনারা সবাই মিলে পরিদর্শন করবেন বেশ দেবরাজ একে কেন শুনতে পাই আজি নপুরের ধ্বনি কেবা আসিয়াছেন ওগো দেবরাজ চেয়ে দেখুন দেবী পদ্মাবতী ইন্দ্র সভা করিয়াছে আগমন দেবী পদ্মা ইন্দ্রদেব বসো যতনতে নিত্য গীত করো দর্শন বেশ ইন্দ্রদেব বসো পিতা কি মা মনসা তুমি এই ইন্দ্র সভায় কেন পিতা ওগো মা উষা অনিত করিবে নৃত্য গীত দর্শন করতে এসছি মা তুমি এখানে কেন মা আমিও এসছি উষা নিরুদ্ধ নৃত্য গীত করবি দর্শন করবো বলে বেশ তাহলে এসো মা বসো বেশ পিতা বসো শঙ্কর বসো পদ্মা ওসো অনিরুদ্ধ দেবরাজ এইবার তোমরা নৃত্য গীত শুরু করো বেশ দেবরাজ চেয়ে দেখো উষা চেয়ে দেখো অনিরুদ্ধ দেবরাজ দেবী পদ্মা আসিয়াছেন আলায় দেবরাজ দেবের দেব শঙ্কর আর সব দেবগণ সভা করে বসে আছে
সুন্দর করে তোমরা নৃত্য গীত করবে কেমন? বেশ দেবরাজ কথাটা যেন মনে থাকে তোমাদের। বেশ দেবরাজ, আমার যে আশীর্বাদ করে দেবরাজ। উষা, প্রাণে নাদি এসো উষা, আমরা দুইজন নৃত্যগীত করিয়া এই দেবতাদের মন সন্তুষ্ট করে দিই। এসো নাদি তাই এসো উষা। এসো ও তুমি আছো বলে ওগো আমার একা, ওগো জোছনায় গেছে ভোরে, তুমি আছো বলে আমার একা জোছনায় গেছে ভোরে। তুমি আছো বলে আমার কাছেই রচনায় গেছে ভরে, তুমি আছো বলে আমার কাছেই রচনায় গেছে ভরে। ওগো ধন্য হলো জীবন আমার, ধন্য হলো জীবন আমার, তোমায় কাছে পেয়ে ধন্য হলো জীবন আমার, ধন্য হলো জীবন আমার, তোমার কাছে পেয়ে। ওগো ধন্য হলো জীবন আমার, ধন্য হলো জীবন আমার, তোমায় কাছে পেয়ে। তুমি আছো বলে আমার কাছেই রচনায় গেছে ভরে, তুমি আছো বলে আমার কাছেই রচনায় গেছে ভরে। তুমি ফুল আমি অলি, তাই তোমায় ভালোবাসি, তুমি ফুল আমি অলি, তাই তোমায় ভালোবাসি। ওই যে না গো তুমি মোর ভুলে, ওই যে না গো তুমি মোর ভুলে। তুমি আছো বলে আমার কাছেই রচনায় গেছে ভরে, তুমি আছো বলে আমার কাছেই রচনায় গেছে ভরে, তুমি আছো বলে আমার কাছেই রচনায়। উষা অনিরুদ্ধ করিলে নৃত্যের তাল ভঙ্গ। আমি দেব দেব আমি তোমাদের। শান্ত হও দেবরাজ ইন্দ্র, শান্ত হও। ওরা যে ছেলে মানুষ, একবার যখন করেছে নৃত্যের তাল ভঙ্গ, ওদেরকে আরেকটি বার সুযোগ দেওয়া হোক। এই বলছেন শঙ্কর? ঠিকই বলেছে বলার, ওরা ছেলে মানুষ, একবার যখন নৃত্য গীতে ভুল করেছে দ্বিতীয়বার ওদের সুযোগ দেওয়া হোক। বেশ, আজ দেব তাদের অনুরোধে আবার তোমরা সুযোগ পেলে। তবে মনে রেখো, এবার যদি নৃত্যের তাল ভঙ্গ হয়, দেব দেব আমি তোমাদের কঠিন অভিশাপ। না দেবরাজরা, নৃত্য গীত তোমরা শুরু করো। উষা, প্রাণে নাদি আমরা প্রত্যেকদিন তো গাই গীত, হ্যাঁ নাদি, কোন তেমন তাল ভঙ্গ হলো উষা? সত্যই নাদি। আজ কেন এমন হলো উষা? তাই আজকে বলছি জানো উষা, বলো আজ তুমি গাও গীত, আমি করি নৃত্য উষা। এসো নাদি তাই এসো উষা। এসো। ওই আমি একটি কথা উষা, ওই আজ বলবো বলে, বলো না উষা। ওই আজ তোমার কাছে এসেছি। ও গো আমার প্রিয়তমা, তোমায় ভালোবেসেছি। আমি একটি কথা বলবো বলে তোমার কাছে এসেছি। ও গো আমার প্রিয়তমা, তোমায় ভালোবেসেছি। ওই আকাশের তারাগুলি গুলিব, তোমায় আমি ভালোবাসবো। ওই আকাশের তারাগুলি গুলিব, তোমায় আমি ভালোবাসবো।
ছি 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 আবার করিলে নিত্যের তাল ভঙ্গ। ছি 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 অপমান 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 এই অপমানের পর আর থাকবে না ইন্দ্র সভা হয় এই মুহূর্তে ইন্দ্র সভা পরিত্যাগ করে চলে গেল পা ছেড়ে দাও উষা অনিরুদ্ধ পা ছেড়ে দাও পা ছেড়ে দাও পা ছেড়ে দাও অনিরুদ্ধ ছি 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 উষা অনিরুদ্ধ যে দেখো দেবগণ সবাই এক এক করে ধিৎকার দিয়ে চলে যায় দেবরাজেন্দ্রে। কেন কেন করিলে দেবরাজেন্দ্রের অপমান? বলো কেন করিলে অপমান? যাও যাও তোমরা ওই মর্তপুর পরে নরজনিতে লও গিয়ে জন উষা অনিরুদ্ধকে দেহ আমারই নিকটে ষোড়শ বস্ত্র পূর্ণ হয়ে গেলে দিয়ে যাব তোমারই নিকট। আমি জানি পদ্মা উষা অনিরুদ্ধ নৃত্যগীত করে দেবরাজেন্দ্রের রাজসভা হয় না এদের তাল ভঙ্গ। আজ তোমারই কোপ দৃষ্টি হইয়াছে এদের তাল ভঙ্গ। নিয়ে যাও উষা অনিরুদ্ধকে নিয়ে যাও মোর সম্মুখ হতে। বেশ ইন্দ্রদেব উষা অনিরুদ্ধ দুঃখ করো না তোমরা তোমরা কিছু বলতে চাও বলো। আমরা যে যাওয়ার এই সময় যাই তুলসী তলায় যে আমরা শেষ প্রথমে জানিয়ে দিতে চাই মাগো। বেশ তাই দিয়ে যাও। বেশ আশা তোমাদের পূরণ হয়ে যাবে। বেশ দেবরাজ যার সময় তুলসী তলায় সন্ধে প্রদীপ জ্বালিয়ে দিয়ে যাও। বেশ দেবরাজ উষা এসো উষা আমরা একই সঙ্গে ওই তুলসী তলায় শেষ প্রদীপ জ্বালিয়ে দিই। তাই এসো না এসো উষা ওই আজ মাঠে রে রোদে ওই আমরা জেলে চিয়ালো এই স্বর্গ তোল শীতলা মাটির প্রদেশ ওগো জেলেছি আমরা এই স্বর্গ তুলো শীতলা আজ মাটির প্রদেশ জেলেছে আলো স্বর্গ তুলো শীতলা মাটির প্রদেশ জেলেছি আমরা স্বর্গ তুলো শীতলা সাক্ষী থাকো ওগো ভগবান সাক্ষী থাকো ওগো দেবগণ সাক্ষী থাকো নারায়ণ সাক্ষী থাকো ওগো ভগবান সাক্ষী থাকো ওগো দেবতা সাক্ষী থাকো নারায়ণ সাক্ষী থাকো ওগো ভগবান সাক্ষী থাকো ওগো দেবগণ সাক্ষী থাকো নারায়ণ তেরেছে গাজালে গলায় বস্ত্র পরি তেরেছে গাজালে গলায় বস্ত্র পরি প্রণাম করে উষা অনিরুদ্ধ প্রণাম করে উষা অনিরুদ্ধ মাটির
অনিরুদ্ধ দুঃখ করো না মনে। দেবগণ যখন ধিক্কার দিয়ে চলে যায় নিজের আলয়, ক্রোধ ভরে আমি তোমাদের করিয়াছি অভিশাপ। তবে আমি কথা দিলাম, সরোজ বস্ত্র পূর্ণ হয়ে গেলে আমি পাঠিয়ে দেব রথ। সেই রথে চেপে আসবে তোমরা দেবরাজেন্দ্রের রাজসভা। এসো উষা, এসো ঋতু, এসো আমার সঙ্গে। উষা, যেও না তোমরা। উষা ঋতু, এই তো আমরা দেখতে দেখতে সহজ নদীর তীরে এলাম। কোথায় এলাম আমি এইখানে অগ্নি প্রজ্বলিত করি, তোমরা দুজনে ঝাঁপ দাও। এই অভিশাপ তুমি বেরিয়ে নাও মা। আমরা যে মানবে কেমন ওই জ্বলন্ত অগ্নির মধ্যে ছাপ দেবো মাকে। এই অভিশাপ তুমি বেরিয়ে নাও মা। উষা ঋতু, তোমাদের এই সরজ নদীর তীরে কেন এনেছি জানো? কেন এনেছো মা? তাহলে শোনো, চন্দ্রধরের কাছে গেছিলাম আমি কিঞ্চিত পূজার তরে। সেই পূজার বিনিময়ে চন্দ্রধর আমায় কি দিয়েছে জানো? কি দিয়েছে? মোর মস্তকে এখানে জানো একটা ঘাত, আর বাড়ি হতে কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। তাই বলছি উষার ঋদ্ধ, তোমাদের এই মানব রূপে নিয়ে যেতে পারবে সেই মর্তের বুকে। ঝাঁপ দাও জ্বলন্ত অগ্নির মধ্যে। এই অভিশাপ তুমি বেরিয়ে নাও মা। এই অভিশাপ তুমি বেরিয়ে নাও মা। উষা, আদি আর তো দেখা হবে না, অবনি কথা তুমি বলে না। আমি যে তোমার ছেড়ে বাঁচতে পারবো না আদি। আমার ছেড়ে তুমি যেও না। তোমার এই জন্মে নাইবা পেলাম তোমায়, ও তোমায় পর জন্মে যেন ওই আমি থাকিব গো তোমার রিয়াশা, ওই আমি থাকিব গো তোমার রিয়াশা। এই জন্মে নাইবা পেলাম তোমার পর জন্মে যেন থাকিব গো তোমার আশা। আমি থাকিব গো তোমার আশা। যেদিন তোমায় প্রথমে দেখেছি, সেদিন থেকে তোমার ভালোবেসেছি। যেদিন তোমায় প্রথমে দেখেছি, সেদিন থেকে তোমার ভালোবেসেছি। আপন ভেবে আমি দিয়েছিলাম এই মন, আপন ভেবে আমি দিয়েছিলাম এই মন, সেই মনে কান্দি নিরাশা। ওরে ছেড়ে দিবে যেও না। ওই আমি থাকিব গো তোমার আশা, আমি থাকিব গো তোমার আশা।
সাথ ছিল ছিল কত আশা তোমার হৃদয় মাঝে বেঁধেছিলাম ভাষা আমারও তো সাথ ছিল ছিল কত আশা তোমার হৃদয় মাঝে বেঁধেছিলাম ভাষা আহত পাখির মতো আমাকে কাঁদাবে কত আহত পাখির মতো আমাকে কাঁদাবে কত চোখে জলে ভেসে যা ওই আমি থাকিব গো তোমারি আশা আমি থাকিব গো তোমারি আশা এই জন্মে তাই বা পেলাম তোমায় পর জন্মে যেন থাকিব গো তোমারি আশা আমি থাকিব গো তোমারি আশায় আমি থাকিব গো তোমারি আশা দেখা হবে না এসো মায়ের কথা মতো ওই অগ্নিদেবের কাছে আমরা বর প্রার্থনা করিনি তাই এসো না তাই ও গৌরী দেবী আমি এই বর চাই অনুরোধ স্বামী জানো জন্ম জন্মান্তরে পাই ও অগ্নিদেব আমি এই বর চাই উষা মতো নারী যেন জন্ম জন্মান্তরে মহাদেব ও তুমি রক্ষা করো রক্ষা করো মোদের প্রাণ ব্রহ্মদেব তুমি রক্ষা করো মোদের প্রাণ ওই ব্রহ্মদেব রক্ষা করো মোদের প্রাণ ব্রহ্মদেব তুমি রক্ষা করো মোদের প্রাণ ওই স্বর্গ ধাম ছেড়ে আমরা এসেছি আজ মর্ত ধামে ওই স্বর্গধাম হতে মোরা গেলাম অষ্টধাম। ওই স্বর্গ ধাম ছেড়ে আমরা এসেছি আজ মর্ত ধামে ব্রহ্মদেব রক্ষা করো মোদের প্রাণ কোথা ব্রহ্মদেব তুমি রক্ষা করো মোদের প্রাণ ভগবান দেখা দাও, ভগবান দেখা ওরে সখিনা তু এই দেখ একটি ফল আর একটি ফুল ওই ফল আর ফুল নিয়ে ওদেরকে সুন্দর জায়গায় জন্মগ্রহণ করাতে হবে দেবী ফল নে তু ওই ফলটি নিয়ে চলে যাও চম্পকনগরের সনকার ভবনে সনকার ভবনে গিয়ে বলবে এই ফলটি বেষ্টন করে খেলে তোমার গর্ভে একটি সন্তান জন্মগ্রহণ করবে তবে তার নাম রাখতে হবে দুর্লভ লক্ষিন্দর লক্ষিন্দর হ্যাঁ দেবী আর ফুলটি নিয়ে ফুলটি নিয়ে যাও ঠিক অমলার ভবনে গিয়ে বলবে এই ফুলটি বেষ্টন করে খেলে তোমার গর্ভে একটি কন্যা জন্মগ্রহণ করবে তবে তার নাম রাখতে হবে বেহুলা সুন্দরী দেবী বেহুলা লক্ষিন্দর কি মিষ্টি নাম না তো কোন বেশে যাব দেখো দেবী তোমার ওই বেশ পরিত্যাগ করে তোমাকে এখন গণৎকার রূপ ধারণ করে যেতে হবে গো তাহলে তুমি আমাকে সাজিয়ে দাও হ্যাঁ দেবী এসো ওরে সখিনা তো দেখ তো কেমন মানিয়েছে ওহ খুব সুন্দর মানিয়েছে দেবী বলে কেউ চিনতে পারবে না আরে আমি তোমাকে চিনতে পারছি না কেউ চিনতে পারবে না তাহলে দুঃখে দুঃখে করে বেরিয়ে যায় যাও দুকা দুকা বলে বেরিয়ে পড়ো হ্যাঁ, ওরে আমি গহন অতকার অতি চমৎকার আমার মতো গণত কে ভাই আছে আমি গণৎকার অতি চমৎকার আমার মা তোলে গণ কেবল আছে আর আমি গহনৎকার অতি চমৎকার আমার মতো গণত কে ভাই আছে আমি গণৎকার অতি চমৎকার আমার মা তোলে গণ কেবল আছে আর আমি গণৎকার নামটি বিশ্বহরি গনে বলতে পারি কবে হবে তোদের দুলাব লক্ষিন্দর আমি গণৎকার অতি চমৎকার আমার মা তোলে গণ কেবল আছে আর আমি গণৎকার
শহরি গনে বলতে পারি কবে হবে তোদের দুলা বলো কিনা আমি গণকার অতি চমৎকার আমার মতন গণ দেব কি আর আমি গণকার। কে রে মা তুই? আমাকে চিনতে পারলে না? না। আমি সেই রাজবাড়ির দাসী। কি মনে করে আমার কাছে মা? আমাদের বাড়িতে যাবি? কেন গো মা? আমাদের রানীমা হাত দেখাবে। ও তোমাদের রানীমা হাত দেখাবে? হ্যাঁ। তা চলো যাই। চলো যাই। চলো গান চলো যাই, চলে যাই নাকি? তাহলে তোমার রাজবাড়ি যাই। ওরে লাঠি হাতে মা যশোদা, লাঠি হাতে মা যশোদা দিলে যখন তারা কৃষ্ণ তারা। ওইসব গান চলে। ও বাবা মডার্ন। হ্যাঁ, চলে যাই। মডার্ন গান ধরো। আজ ফাগুনে চিৎকারি পূর্ণিমা হবে। রাতে চলে পলায়ে যায়। আজ ফাগুনে পূর্ণিমা রাতে চলে পলায়ে যাই। ফাগুনে পূর্ণিমা রাতে চলে পলায়ে যাই। এই দুর্দশা যাবারে বাসা বাঁধিব রে, দুর্দশা যাব বাসা বাঁধিব রে, থাকিব দুজন একসাথে। ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। দুর্দশা যাবারে বাসা বাঁধিব রে, দুর্দশা যাবারে বাসা বাঁধিব, থাকিব দুজন একসাথে। ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। এই তোমাদের রানীমা এসে গেছে। ও গণেশ দা ঝাঁক বাউল ঘর মতো ঢুকলো করতে বলো তুমি? হ্যাঁ এই তো সাদিপুর বাজারে ঘুরতে গেল না। ও গণ ঠাকুর কোথায় যাচ্ছ? এ হাঁস ঘরে ঢুকে হাঁস শুরু করবে নাকি? আমি টেকো, আমি গণৎকার। বাবা ও গণ ঠাকুর, ও দাসী এই তোমাদের রানীমা। আর তুমি ঢিললে কোথায় ছোটাছুটি করছো? এগুলো কারা? ও সব দাসী। গণকার মানে ঠাকুর মশা তো ঘুমটাটা দিই। এই গোপালা দাসী। ওটা দাস, আমি দাসী। ও তুমি দাসী? আর একটা আছে দাসী। খাসের ঘরে চলে। হ্যাঁ বাবা বসো, বাবা বসো। বাবা ভালো করে হাত দেখবে। বাবা গো বাড়ির খবর টবর সব ভালো হয় বাবা? আচ্ছা যা পার হচ্ছে তাই হচ্ছে, কোকোটা বন্ধ কর দাও। হ্যাঁ ওটা নামাও। আমা দেখি হাতটা দাও। বাবা তুমি হাত দেখতে পারো? খুব ভালো বাড়ি গো মা। ওমা তুমি ও ক্ষুদিরাম হ্যালোজিন মারো দেখি। আচ্ছা হোক, যা হচ্ছে তাই হবে। মা, আচ্ছা করে লাভ নেই। ও মা, এই না হাত দেখবে তো? ও মা বাম হাত, বাম হাত। ডানা দেখতে রে মেয়ে ছেলে। ও নূতন, আমি হতো নূতন। না না এই বাড়িতে নূতন। না না কানারে কুশরে। তোর কাকারে, তোর কাকিরে, তোর জেঠারে, তোর জেঠিরে, তোর বড় ছেলের বাবারে, তোর বড় ছেলের মা রে, তোর মামনি রে। এর মুখি ধান দিলে খই ফুটে যাবে। ও গুটা কাল জাম কালা আহা, মারি। এই আমা এক কারা মা। আমা এক কারা। আমার দাসী। এদের করে দাও না এখন খাসি। বাবা তুমি পারলে করে দিয়ে যাও। ভাষা বলছি মা শোনো। এটা খুশু ভাষা। ভাষা কুসুম ভাষা। কানারা কুশরে মোরার মাথা দিয়ে বা সত্য সাথে মিথ্যা বলি দোহাই তোর টিমটিমের মাথা খা। এটা হলো গোনা বলা ছন্দ, তবে তো জানবে রানীমা গণকের ধন্দ।
বলছি দেখলে গো বাবা 1 2 3 তোমার শরীরটা বড় ক্ষীর। আজ 6 মাস কিছু খেতে পারি না তাহলে আমি ঠিক বলছি মা। ঠিকই বলেছো আমার 4 5 6 লাগে তোমার ভয়। রাত্রে বেলা ঘুম হয় না আমি ছেদলে উঠি ও মা 7 আর 9 তোমার গতিকটা ভালো নয়। আমি কি গড় খালি এসে মরে যাব না না বেঁচে থাকবে, হবে ছেলে রবে না, 16 বছরের বেশি বাঁচবে না। দাসী এই একটা কথা বলি শোন, গড় খালি খালে জল বেড়েছে, ওর জামলা দিয়ে ট্যাংরা মাছের খুবলে খুবলে খা, তোমার যত্ন হবে। যত্ন করবি হ্যাঁ বাবা। বুড়ো গরম বয়সে জল ছেলে করে পা হবে। ধোয়া। হ্যাঁ এই বুড়ো বয়সে ছেলে হবে, বেগুন গাছে বেগুন হয় না, তার 7 জল বিষ দিলে হয়। ওরম সার জল বিষ আর আমাদের মহারাজ তো বাড়িতে নেই, কেমন করে হবে? মহারাজ এদিকে কি আছে? হ্যাঁ? আমি আছি? আমি নয়, তুমি আছো মানে? না না আমি নয়, আমার ঠাকুরের বড় হবে। ও তোমার ঠাকুরের বরে হবে। ওমা আমার কাছে একটি ফল আছে, ও তাই বলবে তো, আমি ফল ব্যাপারি। দাও দাও ফল দাও খাই। মা একটা কথা বলি দাঁড়াও মা দাঁড়াও। যা ইচ্ছা দিক আমি খেয়ে মরে যাই আমার ননো ওমা আমার কাছে একটি ফল আছে, এই ফলটি তুমি যত্ন সহকারে পেটে খেলে কিছুদিন পরে তোমার গর্ভে এক পুত্র জন্মগ্রহণ করবে। যেদিন এই পুত্র ধরা যাবে ভূমিষ্ঠ হবে, তার নাম রাখবে দুর্লভ লক্ষিন্দর। সুন্দর নাম দেখো নড়তেছে। বাবা